অর্ডার চলে এসেছে, তোমাদেরকে দেখাবো। আমি ফার্স্টেই আজকে সকালবেলা চিকেন আনিয়েছিলাম, ভাবলাম যদি চিকেন যেটা রেসিপি বানাবো তোমাদের দেখাচ্ছি। এই যে লিসিয়াসের বাক্সটা তোমরা দেখতে পাচ্ছ, আর আমি তোমাদের দেখাচ্ছি চিকেনটা। জাস্ট এই যে এখানে চিকেন আছে আর খুব ফ্রেশ চিকেন। Summer high, met you in August, New York, back to my cold apartment. Distance sucks, but at least I'm still with you. তো আজকে যে দিল্লি স্টাইলে যে শাহি চিকেন কোরমাটা বানাবো, সেটার রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরাও বাড়িতে চাইলে বানাতে পারো। আর এখন ওয়েদার কিন্তু বেশ সানি আছে, দুদিন আগে একটু ঝড় বৃষ্টি হয়েছিল, তো ওই জন্য আজকে ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো ওই জন্য খেতেও খুব মজা হবে। আর The feeling behind my eyes, you stood out 'cause you were in red. Then, against my intentions, I let you turn me violet instead. Summer high, met you in August, New York, back to my cold apartment. Distance sucks, but at least I'm still with you. মানে 3 মিনিট অন্তত একবার করে নাড়াবো, তাহলে এটা অলরেডি এটা হয়ে যাবে। গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া অবধি এটাকে ফ্রাই করে নেবো, তাহলে এটা ভাজার পর আমি একটু বাটবো, তার আগে আমি বাটবো না। আর এটা কিন্তু এটা কোরমার জন্য স্পেশাল, মানে যদি কোরমা বানাতে হয় তাহলে কিন্তু পেঁয়াজটা ভেজে নিয়ে তার বাটতে হবে। আর ভাজাটা যেন ক্রিস্পি হয়, একদম বেরেস্তা টাইপের হয়, আর তারপরে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে তারপর ভাজবো। তোমাদেরকে আজকে আমি বাইরেটা দেখাচ্ছি, জাস্ট দেখো বাইরের লুকটা, জাস্ট দেখো। রোদ উঠেছে, একদম হালকা, সেরকম রোদ নেই, কিন্তু সানি আছে ওয়েদার। আর নিচেও তো বেশ আজকে জমজমাট ছুটি ছুটি মেজাজ সবার। তো আশা করবো আজকে যে চিকেন কোরমাটা হচ্ছে দিল্লি স্টাইলের শাহি, এটা অসাধারণ খেতে হবে। তো চলো, আমি অলরেডি প্রিপারেশন শুরু করে দিচ্ছি, তোমাদেরকে দেখাই। বলে দিচ্ছি, এইখানে হচ্ছে চিকেন, এটা নিশ্চয় থেকে আনিয়েছি, তোমাদের দেখালাম। চিকেনটা খুবই সুন্দর টেন্ডার দিয়েছে। ফার্স্টে চিকেনটা ওয়াশ করে নেবো, আর তারপরে আমি চিকেনটার সাথে যে ম্যারিনেশন করবো, ম্যারিনেশনের জন্য আমার এখানে লাগবে হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা। রসুনের কাঁচা লঙ্কাটা ভালো করে আমি ওয়াশ করে নেবো। এটা হচ্ছে কাঁচা লঙ্কা আর রসুন, এটা আমি বেটে নিলাম। Distance sucks, but at least I'm still with you. White out skies, middle November, you and I, flights to wherever. I don't mind as long as it's with you. As long as it's with you. এইটাকে আমি এখন ফ্রিজে রেখে দেবো। এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে এটা ফ্রিজে রেখে দেবো মিনিমাম 1 ঘন্টার জন্য। আপনারা চেষ্টা করবেন যাতে 1 থেকে 1.5 ঘন্টা রাখতে পারেন। আর আমি ফিরে আসছি ম্যারিনেশন করার পর। তো এটা আমি 1 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম, 1 ঘন্টা হয়ে গেছে। আর এখন আমি এটাকে এর মধ্যে দিয়ে দেবো। White out skies, middle November, you and I, flights to wherever. I don't mind as long as it's with you. As long as it's with you. হাই ফ্লেমে 3-4 মিনিট নাড়িয়ে নেবো। আর তারপরে আমি এর মধ্যে আরও কিছু অ্যাড করবো স্পাইসেস, সেগুলো আমি বলে দিচ্ছি রান্না করতে করতে। এই তোমার লেগ পিস, তুমি লেগ পিস খাবে তো? হ্যাঁ, এটা আমার লেগ পিস। এই যে এখন এটাকে জল ছাড়বে, এটা হাই ফ্লেমে তখন বেটে নেবো। এটা মিক্সিতে দিয়ে তোমরা চেষ্টা করবো যেন পেঁয়াজ ভাজা বেটে নেওয়া যায়, তাহলে আর টেস্ট। আমি দিল্লি স্টাইলের শাহি চিকেন কোরমা বানানোর জন্য এই স্পাইসেসগুলো খুব ম্যান্ডেটারি এবং লাগবেই। এর মধ্যে রয়েছে দারচিনি এখানে, আর এখানে রয়েছে 2টো স্টার এসেন্স। এটা হচ্ছে জায়ফল, এটা যেটা জয়িত্রী, এটা হচ্ছে জায়ফল। আর তার সাথে এই যেখানে রয়েছে হচ্ছে কার্ডামম, আর এটা দারচিনি। তো এই মশলাগুলো ভালো করে আমি এটাকে ড্রাই রোস্ট করে নেবো, তারপরে গুঁড়ো করে নেবো। এটা অসাধারণ একটা ফ্লেভার দেবে। সেই ফ্লেভারটাই কিন্তু এই কোরমার বিশেষত মশলা। এটা কিন্তু তোমাদেরকে করতে দিচ্ছি কড়াতে দারচিনি, ছোটো এলাচ, ফোড়ন। আর এর মধ্যে এখন দিয়ে দেবো ভাজা পেঁয়াজটা বাটা দিয়ে দিলাম কড়াতে। এবার এটা কষিয়ে নেবো, আর তার মধ্যে আরও গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো আমি এখানে চিকেনটা নিয়ে নিয়েছি। এই চিকেনটা কিন্তু আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি, শ্যালো ফ্রাই মতো করে নিয়েছি একটুখানি। এটা গোল্ডেন এরকম হয়েছে, ঠিক গোল্ডেন ব্রাউন। এটার মধ্যে কিন্তু কোনো হলুদ ইউজ হবে না। তো এটা এবার আমি দিয়ে দেবো কড়াতে। এটা এখানে দিয়ে দিয়েছিলাম আমি, আর এর মধ্যে এখন এটা দিয়ে দেবো পুরোটা। তো এটা আমি দিয়ে দিয়েছি। এটা এবার হাই ফ্লেমে একটু কষানো হবে। আর এর মধ্যে এখন দিয়ে দেবো রেড চিলি পাউডার। ভরে ভরে রেড চিলি পাউডার দেওয়া হবে। কি হচ্ছে? এখানে দিয়ে দিচ্ছি একটা স্পেশাল মশলা, যেটা দেখালাম আমি, সেটা এখন দিয়ে দিচ্ছি। ঘ্রাণই আলাদা। দিয়ে দিচ্ছি জিরে ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার।
হ্যাঁ, এবার দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। Against my intentions, I let you turn me violet instead. Summer high, এটা let হচ্ছে you কাজু বাদাম বাটা, যেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কালারই আলাদা। আমি কিন্তু রান্নায় কাজু বাদাম বাটা দেওয়ার পরে কাজু বাদাম বাটা আছে জায়গাটা মানে জলটাও দিচ্ছি একটুখানি গুলে। এটা দিলে শুনেছি খাবারে খুব টেস্ট বাড়ে, আর ঠাকুমা বলতেন আমাকে। আর তারপরে এটা কিন্তু কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার বেরিয়েছে, একদম কোরমার। আর গন্ধ তো অসাধারণ বেরিয়েছে, জাস্ট ফাটাফাটি। আর কালারটা তো অসাধারণ। এখানে ইউজ করছি ক্রিমি থিক কার্ড, এইটা কিন্তু স্পেশালি, এটা খুব ঘন দই, এটা আমি আনিয়েছি। তো এটা আমি ফার্স্টে এটাকে ফেটিয়ে নেব। এর মধ্যে বেশ খানিকটা দই দিতে হবে, মোটামুটি এইটুকুনি দই দিলেই হবে। আর এটা একটু ফেটিয়ে নেব ফার্স্টে, এটা ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি ভেজে রাখা আলু। বাহ, আলুটা কালারটা সুন্দর হয়েছে তো। কোরমাটা একদম সুন্দর কালার হয়েছে। এরকম কালার না হলে কোরমা মনে হয় না, কোরমা হবে না, মনেও হবে না, কাজেও হবে না। against my intentions, I let you turn me violet instead. Summer high, met you in August. সুন্দর অথেন্টিক রান্নার প্রায় শেষের দিকে চলে এসেছি। আর এখন আমি এর মধ্যে দেবো হচ্ছে গোলাপ জল, আর তার সাথে যাবে হচ্ছে মিঠা আতর আর কেওড়া জল যাবে। তো ফার্স্টে আমি 1 ফোঁটা মিঠা আতর দিচ্ছি এর মধ্যে। আমি অল্প একদম 1 চামচের মতো একটু গোলাপ জল দিচ্ছি। আর এখন যাবে হচ্ছে গোলাপ জলের পরে এটা হচ্ছে কেওড়া জল, ঠিক আছে, একদম এটা ব্যাস, এটা দিয়েছি। এবার এটা ভালো করে মিক্স করে দেবো, করে এটাকে লো ফ্লেমে এখন 5 মিনিট রেখে দেবো, তাহলে আমাদের সুন্দর রান্না রেডি হয়ে যাবে। আর এটার গন্ধ কিন্তু অসাধারণ বেরিয়েছে। আর আমি এর মধ্যে নামানোর আগে একটু জায়ফল গুঁড়ো, এটার কালারটা কিন্তু ঘ্যামা বেরিয়েছে, জাস্ট ফাটাফাটি কালার বেরিয়েছে, গন্ধটাও অসাধারণ বেরিয়েছে। এবার এটাকে দমে রাখবো 3-4 মিনিটের জন্য দমে রাখি, রেডি। এমনিতে এটা এত ভালো সিদ্ধ হয়েছে, মাংসের গা থেকে যায় মানে হাড় থেকে মাংস কষে বেরিয়ে এসেছে, এত সুন্দর সিদ্ধ হয়ে গেছে এটা তৈরি হয়ে গেছে। আর এটার লাস্ট অ্যান্ড ফাইনাল লুকটা তোমরা দেখতেই পাচ্ছ। এটার গন্ধটা কিন্তু অসাধারণ হবে আজকে, আমি তোমাদের খেয়ে বলবো এটা কীরকম হয়েছে খেতে। আর তোমরা কিন্তু এই দিল্লি স্টাইলে শাহি চিকেন কোরমা একবার হলেও ট্রাই করবে। এটাই অথেন্টিক রেসিপি, তোমরা যদি বাড়িতে ট্রাই করো, তোমরা যদি তোমাদের প্রিয়জনদের খাওয়াও, তারা এত খুশি হবে বলতে পারবো না আমি কত খুশি হবে। অসাধারণ এটার গন্ধ বেরিয়েছে, আর লুকটা দেখতে পাচ্ছ তোমরা, অসাধারণ হয়েছে। আজকের ওয়েদার সত্যি ফাটাফাটি আছে। আর এরকম সুন্দর ওয়েদারে ওরকম সুন্দর কোরমা খেলে না মনটা ভরে যাবে। জাস্ট আমি তোমাদের খেয়ে বলছি এটা কত সুন্দর খেতে হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করো, আমি বলছি মানে মোস্ট রেকমেন্ডেশন আমার এটা, তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও চেষ্টা করো। এই হচ্ছে আমার চিকেন কোরমা। আর চিকেন কোরমাটা এখন আমি খেয়ে সবাইকে বলবো যে কত সুন্দর হয়েছে। জাস্ট লেগটা দেখো, দুর্দান্ত। একটুখানি আলু, একটু গ্রেভি, একটু আলু নিয়ে নিলাম, একটু গ্রেভি নিয়ে নিলাম, একটু রাইস নিয়ে নিলাম, বাইট। ওয়াও, আসলে কি ভালো খেতে হচ্ছে, তোমাদের কি বলবো, মাস্ট এটা ট্রাই করো বাড়িতে। অসাধারণ খেতে হয়েছে, কালারটা অসাধারণ, টেস্টটা ফাটাফাটি, পুরো রেস্টুরেন্টের মতো হয়েছে খেতে। দিল্লি স্টাইলে চিকেন কোরমা আজকে জমে গেছে আমার, অসাধারণ খেতে। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি মার্কেটে গেছি এবং সেই ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। আশা করব আজকের ভিডিওটা সবার খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করবেন। ডু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব মাই চ্যানেল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।